গাইজ গুড মর্নিং, ওয়েলকাম টু মাই নিউ মিনি ব্লগ। সো সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে চা বসিয়ে দিয়েছি, আর চা এখন আমার হাতে। আর চায়ে চুমুক দিতে না দিতেই একটুখানি পেপারে চোখ বুলিয়ে নিচ্ছিলাম, আর ঠিক সেই সময় মা দেখি ব্রেকফাস্টের জন্য পরোটা সেঁকা শুরু করে দিয়েছে। আর ব্রেকফাস্টে পরোটা, আলু চচ্চড়ির সাথে কুঁচো গজা। আর পরোটাটা আজকে জাস্ট আমেজিং খেতে লাগলো, আর কুঁচো গজা তো জাস্ট স্বর্গ। আর লাঞ্চে আজকে মিক্স ফ্রাইড রাইস সাথে চিকেন কষা, হাগো দারুণ কম্বো। আর চিকেন লেগ পিস আমার হাতে, আর চিকেন লেগ পিস উফ, জাস্ট আলাদাই লেভেলের লাগলো। আর ফ্রাইড রাইসটা জাস্ট ফ্যান্টাবুলাস ছিল।